আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন? তো আর একটি নতুন কবিতা নিয়ে আমি আপনাদের সাথে আজ রয়েছি, আমি অঞ্জনা। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তো সাথেই থাকবেন। আর আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে তো আমার পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল অঞ্জনাস ব্লগের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তারপরে সে তো আমারই, তাকে আমি পেয়ে গেছি। এইসব ভাবনা তাকে সহজলভ্য করে ফেলে, তার মন জয় করার জন্য তাকে মুগ্ধ করার ইচ্ছে মনে জাগে না। যতদিন যাই সে কেবলই পানসে থেকে পানসে হতে থাকে। তোমার কি ভালোবাসা চাই? কোন ভালোবাসা, কতটা, কত গভীরতায়? যা চাও সবে দিতে পারবো আমি। ভালোবাসার জন্য তাজমহল আমি বানাতে পারবো না ঠিকই, তবে আমার হৃদয়ে যে তাজমহল তোমার জন্য, তাকে দেখে কখনো শেষ করতে পারবে? বালিকা, আমি সাঁতার জানি না, তবে আমি আমার নৌকাটাকে বেশ সাবধানেই বানিয়েছিলাম, কোনো ছিদ্র ছিল না। অতপর তুমি এলে, তোমার তীক্ষ্ণ হিল জুতোর প্রতি পদে পদে নৌকাটিতে অজস্র ছিদ্র ছিল। আমার নৌকার বেহাল অবস্থা দেখে ভয়ে তুমি নৌকা পরিবর্তন করলে। এমন মাঝ নদীতে শুধু আমি আর আমার সংকটাপন্ন নৌকা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার নৌকার ডুবে যাওয়া দেখে যাচ্ছি। যার মনে ভালোবাসা বেশি তার মনে রাগও বেশি, তাই যদি কেউ তোমার উপর রাগ করে বুঝে নিবে সে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে কাঁদা যায়, ততটা ভালোবাসি যতটা ভালোবাসলে কেউ কারোর জন্য কাঁদতে পারে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই কখনো যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করো না। আপন মানুষটাকে দূরে ঠেলে দিও না, তখন তার মনের মৃত্যু হবে। নিশ্চিত মনে রাখো, তোমার চারপাশে ভালোবাসার অভাব নাও থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসার এই পৃথিবীতে বড়ই অভাব। স্বপ্ন এঁকে দেবো তোমার ভাবনায়, জ্যোৎস্না নামাবো তোমার হৃদয়ের আঙ্গিনায়, ফুল ফুটাবো তোমার মনের সীমানায়, তোমার জীবন সাজিয়ে দেব পূর্ণিমায়, তুমি শুধু ভালোবাসো আমায়। তুমি নেই, জানি তুমি ফিরে আসবে না কখনো, হয়তো অনেক কষ্টের মাঝে পাবো না তোমার সান্ত্বনা। তোমার হাসিতে লুকানো থাকবে না খুব গোপনে লালন করা আমার কষ্টগুলো, তবু আমি জানি আমি তোমাকে ভালোবেসে যাব, কারণ তুমি না থাকলেও তোমার ভালোবাসার সাথে থাকবে আমার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়। হয়তো এই মিথ্যা ভালোবাসার আড়ালে সব কিছু হারিয়ে যাবে, শুধু বেঁচে রব আমি।